বন্দে পুরুষোত্তমম পরম দয়াল যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্তে লেখা সত্যানুসরণ গ্রন্থ থেকে শাশ্বত বাণী পাঠ করে শোনাচ্ছি 14 নম্বর পর্ব। বিবেককে অবলম্বন করো আর মনের অনুসরণ করো না। উদারতা তোমাকে কখনো ত্যাগ করবে না। সত্যকে আশ্রয় করো আর অসত্যের অনুগমন করো না। শান্তি তোমাকে কিছুতেই ছেড়ে থাকবে না। দীনতাকে অন্তরে স্থান দাও। অহংকার তোমার কিছুই করতে পারবে না। যা ত্যাগ করতে হবে তার দিকে আকৃষ্ট বা আসক্ত হইও না। দুঃখ হতে রক্ষা পাবে। আমার 14 নম্বর পর্বটি আজ এখানেই শেষ করলাম। সবাইকে আনন্দিত জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরকে মাথায় নিয়ে চলবেন।